শহরটার নাম কলকাতা। আকাশ আর মেঘার গল্পটা শুরু হয়েছিল এই শহরেরই এক বর্ষার বিকেলে। আকাশ নামের মতোই শান্ত আর গভীর। তার পৃথিবী জুড়ে ছিল বইয়ের পাতা আর নিজের লেখা কিছু অসমাপ্ত কবিতা। আর মেঘা, সে ছিল ঠিক শ্রাবণের প্রথম বৃষ্টির মতো চঞ্চল আর প্রাণবন্ত। তার তুলির আঁচড়ে ক্যানভাসে ফুঁকে উঠত হাজারো রঙের স্বপ্ন। সেদিন ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছিল। কলেজ স্ট্রিটের এক পুরনো কফি হাউসের এক কোনায় জানালার পাশে বসেছিল আকাশ। বাইরে বৃষ্টির দিকে তাকিয়ে সে তার ডায়েরিতে কিছু লেখার চেষ্টা করছিল। ঠিক তখনই ভেজা চুলে শাড়ির আঁচলটা কোনো মতে সামলে দোকানে এসে ঢুকল মেঘা। আর কোনো টেবিল খালি না থাকায় একটু ইতস্তত করে আকাশের টেবিলের উল্টো দিকে চেয়ারটায় বসার অনুমতি চাইল। আকাশ মাথা নেড়ে সম্মতি জানালো। কিছুক্ষণ নিঃশব্দে কাটল, শুধু কফির কাপে চামচ নাড়ার শব্দ আর বাইরে বৃষ্টির একটানা আওয়াজ। হঠাৎ মেঘা বলে উঠল, বৃষ্টির দিনে কফির সাথে কবিতা খুব জমে, তাই না? আকাশ চমকে তাকালো। তার খোলা ডায়েরির দিকে তাকিয়ে মেঘা হাসছে। সেই হাসিতে কি যেন একটা জাদু ছিল। আকাশের মনে হলো তার অসমাপ্ত কবিতার শেষ লাইনটা সে খুঁজে পেয়েছে। সেই শুরু। এরপর তাদের দেখা করার জন্য আর বৃষ্টির অপেক্ষা করতে হতো না। কখনো গঙ্গার ঘাটে সূর্যাস্ত দেখা, কখনো ট্রামে করে পুরো শহর ঘুরে বেড়ানো, আবার কখনো মেঘার আঁকার নতুন ছবির প্রথম দর্শক হওয়া। এভাবেই তাদের প্রেম গভীর হতে থাকলো। আকাশ তার সব কবিতা এখন শুধু মেঘার জন্যে লিখত, আর মেঘার ক্যানভাসে আঁকা মেয়েটির চোখ দুটোই থাকতো আকাশের গভীর চাহনির ছায়া। এটাই ছিল তাদের প্রেম, যা কোনোদিন মুখে বলার প্রয়োজন হয়নি, চোখেই ফুটে উঠত সব কিছু। একদিন সন্ধেয় ভিক্টোরিয়ার সামনে নরম ঘাসের উপর বসেছিল তারা। মেঘা তার মাথাটা রেখেছিল আকাশের কাঁধে। আকাশ আলতো করে মেঘার চুলে বিলি কেটে দিচ্ছিল। এই নীরবতার মধ্যে যে আদর আর নির্ভরতা ছিল, তা হাজারো শব্দের চেয়েও দামি। আকাশ ফিসফিস করে বলল, জানো মেঘা, তোমাকে ছাড়া আমার আকাশটা বড্ড ফাঁকা লাগে। মেঘা তার হাতটা আরও শক্ত করে ধরে বলল, আর তুমি ছাড়া আমার মেঘগুলো বৃষ্টি হয়ে ঝরতে ভুলে যায়। সেদিনই প্রথমবার আকাশ মেঘার কপালে একটা ভালোবাসার চুম্বন এঁকে দিয়েছিল। সেটা ছিল তাদের ভালোবাসার প্রথম আনুষ্ঠানিক প্রকাশ। তাদের সম্পর্কটা এরপর আরও গভীর হলো। ছুটির দিনগুলোতে মেঘা আকাশের জন্য নিজের হাতে রান্না করত, আর আকাশ তাকে তার লেখা নতুন কবিতা পড়ে শোনাত। কখনো মেঘার কপালে লেগে থাকা আবিরের রং আকাশ যত্ন করে মুছে দিত, আবার কখনো আকাশের এলোমেলো চুলগুলো মেঘা তার নরম আঙুল দিয়ে গুছিয়ে দিত। এই ছোট ছোট মুহূর্তগুলোই ছিল তাদের সোহাগ। তাদের ভালোবাসায় কোনো লোক দেখানো ব্যাপার ছিল না, ছিল শুধু একে অপরের প্রতি যত্ন আর অগাধ বিশ্বাস। একদিন রাতে ছাদে বসে তারা চাঁদ দেখছিল। মেঘা আকাশের কোলে মাথা রেখে শুয়েছিল। আকাশ আলতো করে তার চুলে হাত বোলাচ্ছিল। মেঘা বলল, আচ্ছা আকাশ, আমাদের গল্পটা কেমন? আকাশ হাসল। মেঘার চোখের দিকে তাকিয়ে বলল, আমাদের গল্পটা হলো একটা সম্পূর্ণ কবিতা, যার শুরুতে আছে বৃষ্টির দিনে প্রথম দেখার প্রেম, মাঝে আছে হাতে হাত রেখে পথ চলার গভীর ভালোবাসা, আর ছত্রে ছত্রে মিশে আছে আদর আর সোহাগের উষ্ণতা। আমাদের গল্পের সব কিছু আছে মেঘা, কারণ তুমি আমার সব কিছু। মেঘার চোখে জল চিকচিক করে উঠল, তবে সেটা ছিল পরম সুখের, পরম তৃপ্তির। সে আকাশের বুকে আরও নিবিড়ভাবে মিশে গেল। বাইরে তখনও শহরটা ব্যস্ত, কিন্তু তাদের ছোট্ট পৃথিবীতে তখন শুধুই শান্তি, ভালোবাসা আর একে অপরকে জড়িয়ে থাকা। তাদের ভালোবাসার গল্পটা ছিল এমনই, খুব সাধারণ, কিন্তু সবটুকু দিয়ে মাখা।